আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোদরেজের ফ্রিজের একটা কন্ডেন্সার। এই কন্ডেন্সারটা জং ধরে কী হারে নষ্ট হয়েছে দেখুন। দেখুন একটা নতুন ফ্রিজ কিনলে 1 বছর বা 2 বছর পরে থেকে ওই পেছনে যে জালি থাকে যেসব ফ্রিজে ওটা জং ধরা স্টার্ট হয়। ওটা যদি আপনারা বাজারে সিরিজ কাগজ আর একটা যদি কালো কালার পাওয়া যায় ওটা নিয়ে এসে একটু ঘষে যদি আপনারা কালো কালার দিয়ে ব্রাশ দিয়ে যদি কালো কালার করে দিতে পারেন তাহলে কিন্তু অত তাড়াতাড়ি জং আসে না। নাহলে কিন্তু এগুলো লিক হয়ে যায়, কন্ডেন্সারগুলো দিয়ে কিন্তু গ্যাস লিক হলে তখন কিন্তু ঠান্ডা হয় না। এই কাস্টমারের ক্ষেত্রেও ঠিক সেম প্রবলেম। ফ্রিজটা 3-4 বছর হয়েছে তারপরে কিন্তু ঠান্ডা হচ্ছে না। এটা কিন্তু গোদরেজের ফ্রিজ আছে, এই ফ্রিজে 800 গ্যাস আছে, 10 ব্যান্ডের কন্ডেন্সার এটা আছে। এই কন্ডেন্সার চেঞ্জ করে কিন্তু গ্যাস ঢুকাতে হবে।